আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হানিফ তাহলে চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিভাবে বাংলা কিবোর্ড দিয়ে সুন্দর মুখের ভাষা যা বলবেন তাই লেখা উঠবে। সেজন্য তাহলে কিবোর্ডটা সার্চ করার জন্য সর্বপ্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ দেব বাংলা ভয়েস কিবোর্ড। সার্চ দেওয়ার পরে নিচে চলে আসবো। আসার পরে এই জায়গায় দেখতে পাবো লেখা আছে বাংলা ভয়েস কিবোর্ড। এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখে নিন এটা লোগোটা এবং লেখাগুলো দেখে নিন। আমার ইনস্টল করা আছে, সেজন্য আমি ওপেনে ক্লিক করব। ওকে, ওপেনে ক্লিক করলাম। তাহলে এই জায়গায় আসার পরে গেট স্টার্ট নামে একটা লেখা থাকবে, এই জায়গায় ক্লিক করব। আসার পরে এবার দেখবেন এরকম একটি ইন্টারফেস শো করবে। তাহলে ক্লোজে ক্লিক করবে এখানে। করার পরে পারমিশন চাইবে, অ্যালাউতে ক্লিক করব। পরে জায়গায় দেখবেন সেটিংস লেখা আছে, সেটিংসের উপর ক্লিক করব। ওকে, ক্লিক করার পরে এগুলোর মতন এটা তো একটা পারমিশন চাইবে, এটা অন করে দিবেন। ওকে, অন হয়ে গেল। তারপরে ব্যাগে চলে যাব। আসার পরে এনেবলের এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর বাংলা কিবোর্ড দেখবেন এই জায়গায় ক্লিক করব। হয়ে গেল। ওকে, ডান। তাহলে ব্যাগে চলে আসব। ব্যাগে আসার পরে যেরকম আমি ম্যাসেজ করে দেখাচ্ছি ইমুতেই ধরুন। ইমুতে আসার পর এই আইডিটার উপর ক্লিক করলাম। এই জায়গায় মেসেজের উপর ক্লিক করলাম। অনেক কবার ভয়েসের উপরে ক্লিক করে দেখেছি ভিডিও চালু করলে ভয়েস হয় না, সেজন্য অন্য একটি মোবাইল দিয়ে ভিডিও করে দেখাচ্ছি আমি এটাতে ভয়েস দিয়ে। ঠিক আছে বন্ধুরা, না আসার কারণে আমি অন্য একটা মোবাইল দিয়ে ভিডিও করে দেখাচ্ছি। তাহলে ভয়েসের উপর ক্লিক করব। হ্যালো বন্ধুরা, আমার ভিডিও কীরকম লাগে দেখুন চলে এসেছে। এরকমভাবে আপনি যে কোনো বলা কথা ওই জায়গায় তাড়াতাড়ি উঠিয়ে নিতে পারবেন, তাড়াতাড়ি বন্ধুরা আগে মেসেজ করে উত্তর পাঠিয়ে দিতে পারবেন। তাহলে এখন দেখাবো কিভাবে ইংলিশ করবেন। ইংলিশ করার জন্য এই জায়গায় দেখছেন কিবোর্ড, এই জায়গায় একটা ক্লিক করবেন, আবার একবার করবেন, দুইবার করার পরে এরকম ইংলিশ চলে আসবে। তারপর আবার ভয়েসের উপরে ক্লিক করবেন, তাহলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তাহলে আবার ভয়েসের উপরে ক্লিক করবেন, এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর ভয়েসের উপর ক্লিক করবেন। হ্যালো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কাছে কীরকম লাগে দেখুন চলে এসেছে। এভাবে যে কোনো বলার কথা আপনি উঠিয়ে নিতে পারবেন সহজে, যেরকম আরেকবার দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখেন চলে এসেছে। এই আপনি যে কোনো কথা উঠিয়ে নিতে পারবেন। তাহলে আজকের জন্য এইটুকুই। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ। Please subscribe the channel, click the bell icon.